গেলে আমি এটা নিয়ে অনেক বেশি ভয় পাচ্ছি যে আমি যেগুলো কিনছি এগুলো কি আমি ঠিকভাবে দিতে পারবো কিনা। তো এই জন্য আমি আপাতত আপনাদের থেকে এই দায়িত্বটা কিছু সুন্দরভাবে ওখানে দিয়ে আসতে পারি। আমি আমার পক্ষে যদি পসিবল হয় আমি সাথে সাথে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলে আমি চেষ্টা করবো যতটুকু আমাকে দ্বারা পসিবল হয় আমি করবো। আমার জন্য দোয়া করেন, কারণ সত্যি কথা বলতে গেলে কি আমি এর ফার্স্ট টাইম এরকম কাজ করতেছি। আমি অনেক বেশি নার্ভাস। আমাকে এর আগে কতটা এরকম নার্ভাস দেখছেন কিনা আমি জানি না, বাট আমি সত্যি আজকে অনেক বেশি নার্ভাস। সো আমরা আর বেশিক্ষণ দেরি করবো না, আমরা এখনই রওনা দিব। আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা সব কিছু ঠিকঠাকভাবে করে আসতে পারি। আর আমি নেক্সট ডে লাইভে আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। সো চলো আমরা এখন তাড়াতাড়ি নিচে চলে যাই, কারণ ওইখানে আরও কিছু কাজ বাকি আছে। পানি উঠাইতে হবে, আরও কিছু